মিম, তুমি এতদিন কোথায় ছিলা? আরে মুন্না শান্ত হও। আমি তো এতদিন তোমাকে পরীক্ষা করছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো। এই কি বলছো তুমি? আমাকে ভালোবেসে প্রেমের আগুনে পুরাইয়া আবার এখন বলতেছো যে আমাকে পরীক্ষা করতেছো। প্লিজ মুন্না মাফ করে দাও, এখন চলো। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। আচ্ছা আসো। আরে ভাইয়া কোথায় যাচ্ছো? একটু জমিতে যাচ্ছি, কিছু বলবি? আচ্ছা তোমার সাথে আমার কিছু কথা ছিল। আমার সাথে কথা আছে, তুই পরে বলিস। আর তোর সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে, ভাবলাম পরে বলি যখন। আচ্ছা এখন বলি। কারণ ছোটবেলা থেকে তো বাপ মা মারা যাওয়ার পরে তোর পড়াশোনা করে মানুষ করছি, অনেক কষ্টে তোরে মানুষ করছি। আমি সব সময় চাইছি যে তুই ভালো থাকো সব কিছুতেই। তাই ছেলেপক্ষ দেখে আমারও পছন্দ হয়েছে। আর ছেলেপক্ষ অনেক উচ্চ বংশধর, তাদের কাছে বিয়ে হইলে তুই অনেক সুখে থাকবি। আর তোর সুখই তো আমার সুখ। ভাইয়া বিয়েটা ঠিক করার আগে তো একবার আমার মতামতটা জানা দরকার ছিল। আরে পাগল, তোর কাছে আমার বুঝতে হবে কেন? আমি কি তোর মনের কথা বুঝি না? তোর ভালোটা তো আমি সব সময় চাই, আর আমি জানি আমার কথা তুই কোনোদিন ফেলবি না। তা শুন, তাহলে আমি একটু সামনে যাই, তুই ঘরে যা। আর এখন তুই অনেক বড় হয়েছ, তো ঘোরাফেরা কম করিস। এলাকা মানুষজন কি করবো, খারাপ করবো না। আচ্ছা তুই ঘরে যাই সেটা। কি ব্যাপার মিম, তুমি এমন ইমার্জেন্সি ভাবে ডাকছো কেন? আসলে কথাটা আমি কিভাবে যে বলি তোমাকে। আচ্ছা যাই হোক বলেই ফেলি, ভাই আমার বিয়ে ঠিক করে ফেলছে। তুমি আমার সাথে মজা করতেছো নাকি সেদিনের মতো পরীক্ষা নিচ্ছ? আমি তোমার সাথে মজাও করছি না, পরীক্ষাও নিচ্ছি না। তাহলে আমাদের এতদিনে ভালোবাসা, তুমি যে আমাকে ভালোবাসলা, এখন আমি কাকে নিয়ে থাকবো বলো? তুমি জানো ভালো করি আমি আমার ভাইয়ের একমাত্র বোন। আমি আমার ভাইয়ের কোনো কথাই অবাধ্য করি না, সো এই কথাটাও করবো না। তাই বলে কি তুমি আমার ভুলে যাবা? আমার কিছু করার নেই, আমাকে মাফ করে দাও। বাহ, তুমি এত সহজে এই কথাটা বলে দিতে পারলা? তুমি একবারও আমার কথা চিন্তা করতে পারলে না? আসলে কি বলবো, স্বার্থপর দুনিয়াতে সবাই স্বার্থপর, সবাই শুধু স্বার্থটাই খোঁজে। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি শেষবারের মতন তোমার সাথে দেখা করতে এসেছি। তুমি আমার সাথে শেষবারের মতো দেখা করতে এসেছো? আসলে আমি বুঝলাম না মানুষ কিভাবে এত নিষ্ঠুর হতে পারে। মন না দেখো, এইসব কথা বলে এখন কোনো লাভ নেই, যা হবার তা হয়েই গেছে। ঠিক আছে তুমি ভালো থাকো, তোমার মতন থাকো। হ্যাঁ যাবে তো, আমার জীবনটা অন্ধকারে ঠেলে দিলে। জানো মিম, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমার জীবনটা শুরু হয়েছিল, এখন শেষ হয়ে গেল। দেখো যা হবার হয়ে গেছে, এখন তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকো। ভালো থেকো। মিম দাঁড়াও। মিম।